আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে এসেছি যেটা আপনাদের অনেক উপকার হবে। আর এখন করোনার সময় সর্দি কাশি সবার লেগেই থাকে, সিজন চেঞ্জ হচ্ছে, সেজন্য আপনাদের উপকারের জন্য আমি একটা ঘরোয়াভাবে কিভাবে এটা সিরাপটা তৈরি করা যায়। এই যে দেখেন, এই কালার হবে। আদা, রসুন, তারপরে মধু, লেবু রস মিশিয়ে কিভাবে তৈরি করা যায় সেটা আমি দেখাবো। আপনারা দেখেন আর আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সর্দি কাশি বা জ্বর হলে আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি যেটা সর্দি কাশি জ্বর এরকম হলে এটা খেতে পারবেন। অনেক সহজ একটা তৈরি করে খাবেন। এটা ওষুধ সিরাপ মানে কোনো কিছুই লাগবে না। এইভাবে তৈরি করে যদি আপনারা দুবেলা প্রত্যেকদিন খান তাহলে আপনাদের সর্দি কাশি জ্বর, অনেক সময় শরীরে অনেক ব্যথা থাকে, সেই ব্যথা থেকে মুক্তি পাবেন। এটা খুবই খুবই উপকারী। আমি নিজেই অনেক ট্রাই করেছি, 3 থেকে 4 দিনের মধ্যে সর্দি কাশি চলে যায়। এটার জন্যই আমি এটা আপনাদের কাছে নিয়ে আসছি, আপনাদের যাতে উপকার হয়। আমার উপকার হয়েছে, আমি চাই আপনাদেরও উপকার হোক। এটা আমি নিজেই তৈরি করেছি, আমি নিজের বুদ্ধি দিয়েই। আর এটা একদম 100% এটা শিওর যে এটা আমি যেভাবে তৈরি করছি আর যেভাবে আমি বলবো খেতে, ওভাবে যদি খান তাহলে আপনাদের সর্দি কাশি জ্বর একদম চলে যাবে, একটা ফ্রেশনেস চলে আসবে। এটা তৈরি করতে আমার লাগছে প্রথমে লাগছে আদা 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ, এখানে তুলসী পাতা অনেকের বাসায় গাছে থাকে, যে দেখেন এরকম তুলসী পাতা বলে এটাকে। এখানে প্রায় আধা কাপের মতো নিয়েছি। লেবু লাগবে, লেবু রস লাগবে, এটা সবার শেষে দেব। 1 টুকরা দালচিনি, লবঙ্গ 3 থেকে 4টা, গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ, লবণ সামান্য পরিমাণ, আর মধু লাগছে। যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, আমি এই ব্র্যান্ডের নিয়েছি। এটা এক টেবিল চামচের মতো লাগবে। এরকম একটা কাপে আমি এরকম কাপে 3 কাপ পানি নিব ফুটান্ত। আমার পানিটা প্রায় ফুটে এসেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দালচিনি, তারপরে আদা কুচি, রসুন কুচি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়ো, লবণ সামান্য, তারপর তুলসী পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 3 কাপ পানি আছে, আমি এটাকে 2 কাপ করে নেব। প্রায় 20 থেকে 25 মিনিট এটা আমি বয়েল করব মিডিয়াম আঁচে। এই যে দেখেন, আমি মিডিয়াম আঁচে এটাকে 3 কাপ নিয়েছিলাম, এটাকে 2 কাপ করে নিয়েছি। আর যতই আপনি বয়েল করবেন ততই ভালো, এটার থেকে রসগুলা ভালো মতো বের হবে। এটাকে আমি 2 কাপ করে নিয়েছি, 3 কাপকে একটু ঢেলে নিচ্ছি, ছেঁকে নেব। এই দেখেন একটা ছাঁকনি নিয়েছি, তারপর এগুলোকে ছেঁকে নেব। এটা কিন্তু অনেক উপকারী, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। এভাবে আপনারা যদি খান তাহলে সকালে আর রাত্রে ঘুমানোর আগে তাহলে আপনাদের সর্দি কাশি জ্বর থাকবেই না। আমি নিজে এভাবে খেয়ে থাকি, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, বাচ্চাদের এভাবে আমি তৈরি করে খাওয়া। এই দেখেন কালারটা কেমন আসছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। একটু হালকা ঠান্ডা হলে আমি এটার মধ্যে যে এখানে আমি লেবু রস করে নিয়েছি, এখানে প্রায় 1 টেবিল চামচ আছে, সেটা দিয়ে দেব একটু হালকা ঠান্ডা হলে। আর এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন যখনই তৈরি করবেন ফ্রেশ খাওয়ার জন্য, মানে এটা তৈরি করে আপনি পরে খাবেন এরকম না, যখন তৈরি করবেন তখনই আপনারা এটা খেয়ে নেবেন। এটা সকালে আর রাত্রে ঘুমানোর আগে যদি আপনারা দুবেলা করে খান। এই দেখেন আমার কালারটা কেমন আসছে, এটা কিন্তু অনেক উপকারী অ্যান্ড খুব, আমার কাছে তো এটা খুবই টেস্টি ভালো লাগে। তারপরেও আপনাদের কাছে যদি টেস্টও না মনে হয়, কিন্তু শরীরের জন্য একটু এটা এভাবে তৈরি করে খাবেন, হালকা গরম গরম অবস্থায় খাবেন, আর এটা ফ্রেশ ভাবেই এটা পান করবেন। আর আমি এই পর্যায়ে এই যে লেবু রসটা যে আছে হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা মিশিয়ে নিচ্ছি।
আমি কিন্তু সবগুলো সিরাপটাই একটাতে চাকি নেই, আরও আছে। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো মধু আমি মিশিয়ে নিয়েছি। করে ভালো করে মিশাবেন। তৈরি হয়ে গেল আমাদের ঔষধি হার্বাল, একদম ঘরোয়াভাবে তৈরি। এটা আপনারা আমি গ্যারান্টি দিতে পারি, এটা যদি দুবেলা করে আপনারা এভাবে পান করেন, তাহলে আপনাদের সর্দি কাশি জ্বর, যে অনেক সময় হাত পা ব্যথা করে, সেটা থেকে আপনারা মুক্তি পাবেন। এটা আপনাদের উপকারের জন্যই আমি এটা নিয়ে এসেছি। আর আপনারা এভাবে তৈরি করে পান করবেন। আর আমার যদি রেসিপিটা একটু হলেও ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।